আমি তার জীবনে প্রথম প্রেম ছিলাম না, দ্বিতীয় প্রেম ছিলাম। ভেবেছিলাম প্রথম জন যা দিতে পারেনি, আমি আমার সবটা ভালোবাসা উজাড় করে দিয়ে তার সেই শূন্যস্থান পূরণ করে দিব। সে যখন তার প্রথম প্রেমিকের কথা বলতো, তার চোখে আমি এক অদ্ভুত হাহাকার দেখতাম। সে বলতো তাকে পাওয়ার জন্য সে কতটা পাগল ছিল। সে বলতো কিভাবে তাকে পাওয়ার জন্য দুনিয়ার সাথে লড়াই করত, কিন্তু ভাগ্যের এই নির্মম পরিহাসে তাকে পায়নি। সেদিন তার অপূর্ণ প্রেমের গল্প শুনে আমার চোখে জল এসেছিল, আর মনের মধ্যে একটা মায়া হয়েছিল যে যেই মানুষটা তাকে এত অবহেলা করছে, তারপরেও সেই মানুষটাকে এতটা ভালোবাসে। আর আমি তাকে খুব ভালোবাসি, নিজের থেকেও বেশি ভালোবাসি। তাহলে অবশ্যই আমাকে আরো বেশি ভালোবাসবে। এই একটি ভুলের কারণে আমার জীবনে বড় একটা কালবৈশাখী নেমে এলো। আমি বুঝতে পারিনি যে মানুষের হৃদয়ের প্রথম ভাগটা ভেঙে গেলে পরে আর অন্য কারো জায়গা হয় না। মানে এই মনে যদি একজন ঢুকে, সেই জায়গাটা আসলে কোনোদিনই সে চেষ্টা করে নিতে পারে না। আমি তার ক্ষতবিক্ষত মনের সেবা করেছি, তার একাকিত্বে সঙ্গ দিয়েছি, তার বিষণ্ণ রাতগুলোতে পাশে দেখেছি। আর আমি অনুভব করেছি এই যে আমি মাত্র তার বাসার বারান্দায় দাঁড়িয়ে আছি, তার মূল ঘরে এখনো তার সেই আগের মানুষটারই বসবাস। আর বুঝতে পেরেছি এই যে মানুষ তার প্রথম ভালোবাসাকে এতটা গভীরভাবে ভালোবাসে, সেই তীব্রতা দ্বিতীয় কারোর জন্য থাকে না। আমি তার কাছে বর্তমান ছিলাম ঠিকই, কিন্তু আমার থেকেও তার অতীতটা খুব বেশি শক্তিশালী। আজ উপলব্ধি করলাম এই যে মানুষের বিকল্প হওয়া যায়, কিন্তু কখনো প্রথম হওয়া যায় না। আমি তার চোখের জল মুছে দিয়েছি বারবার, অথচ আমার চোখের জল দেখার তার বিন্দু পরিমাণও সময় হয়নি। সে তার হারানো প্রেমের শোকে এতটাই মগ্ন ছিল যে তার পাশে এই জীবন্ত মানুষটার এত নীরব মৃত্যু সে এখনো টের পায়নি। ভালোবাসার এই যুদ্ধে আমি হেরে গেলাম, আর আমি এটাই জানলাম আমি তার গল্পে প্রধান চরিত্রে ছিলাম না। আমি তো ছিলাম কেবলমাত্র একটা দীর্ঘ বিরতি। আসলে ভালোবাসা কোনো অঙ্ক নয় যে মন চাইলেই মিলানো যাবে। কিছু কিছু মানুষের কপালে ওই দ্বিতীয় মানুষ হয়েই থাকতে হয়, এক বুক দীর্ঘশ্বাস আর এক আকাশ পরিমাণ অবহেলা নিয়ে। স্মৃতিরা বেঁচে থাকে, মানুষরাও বদলে যায়, কিন্তু আমি বদলাতে পারিনি। আমি শুধু রয়ে গেলাম সেই অবহেলার সাক্ষী হয়ে। আর আমার সেই মানুষটা রয়ে গেল তার সেই অপূর্ণ ভালোবাসার নেশায়। শুধু আফসোস একটাই যে একটা মানুষ অবহেলা করেও তাকে এত ভালোবাসছে, আর আমি এত ভালোবাসার পরেও আমারটা তার কাছে কিছুই মনে হয় না।